হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেরা 10টি রিংটোন উপহার দেব। আশা করি একটার থেকে একটা কম না, সবগুলাই মাস্টারপিস। ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। তো চলুন শুরু করা যাক। এটি হলো বানসুরি রিংটোন, যা প্রায় 6 মিলিয়ন ভিউ। কি সুন্দর গ্রামীণ আবহাওয়ায় সুর তুলেছেন, এতে করে মানুষের ভালোবাসাও পেয়েছেন, যেখানে মিলেছে প্রায় 40 মিলিয়ন ভিউ। মিউজিকটির নাম ইন্নি সবাবি। এরপর রয়েছে বেস্ট হিন্দি ওল্ড ইনস্ট্রুমেন্টাল। এটি হলো মিঠুনে তৈরিকৃত রিপ্লে ভার্সন মিউজিক। হয়তো আপনাদের অনেকের কাছে এই রিংটোনটি বা এই মিউজিকটি পরিচিত লাগতেছে। হ্যাঁ, এটি হলো চুরিজো খানকে গানের ইনস্ট্রুমেন্টাল। এই অসাধারণ গানটির ভিউ রয়েছে 170 মিলিয়নের উপরে। আর এই গানটি তৈরি করা ফাল্গুনের পাঠকের, যা 1999 সালের দিকে মেবি তৈরি করা হয়েছিল। এরপর রয়েছে খানাদ রিংটোন। এই রিংটোন 4 মাসে প্রায় 1.5 মিলিয়ন ভিউ পেয়েছে। আর হ্যাঁ, অনেকেই দেখলাম এই মিউজিকটি খুঁজে পাচ্ছেন না। এটি হলো তেলেগু এক মুভির জনপ্রিয় বিজিএম। আর টিকটকে এটার অনেক কিউট ভিডিও ভাইরাল হয়েছে। এরপর রয়েছে 20 মিলিয়ন ভিউ পাওয়া হার্ট ট্র্যাকিং রিংটোন। এই রিংটোনটা অনেকের অন্তরেই গেঁথে গেছে। এটি হলো বারাব সুরাবের গাওয়া তসবিন গানের ইনস্ট্রুমেন্টাল। এই গানটি মানুষ দেখেছেন শুধুমাত্র রিংটোনের জন্য, যার কারণে তারা শুধুমাত্র ইনস্ট্রুমেন্টাল ভার্সন বের করেন। এরপর রয়েছে রোমান্টিক মিউজিক ইনস্ট্রুমেন্টাল রিংটোন। এই রিংটোনটি 30 মিলিয়নের বেশি ভিউ পেয়েছে। তাহলে বুঝেন এটিকে মানুষ কত পছন্দ করেছে। তো যাই হোক, এটি হলো আরমান মালিকের দিল মে তুম গানের মিউজিক। তো এই গানের মিউজিক কম্পোজার হিসেবে ছিলেন বাপ্পি লাহোর ও রোচাক কোহেলি। এরপর রয়েছে হামনামা মেরে রিংটোন। এই রিংটোনটির ভিউ রয়েছে 13 মিলিয়নের উপরে। আর এই রিংটোনটি হলো হামনামা মেরে গানের। গানটির মিউজিকে ছিলেন রকি শিব। তো এখন আপনাদের আমি যেটা দেখাবো সেটা আপনারা রিংটোন এবং অ্যালার্ম হিসেবে ব্যবহার করতে পারবেন। এটি হলো আলজেরান কাদের জাফনির গান নটি সবাবি। তবে এটির মূল আর্টিস্ট হলো আমরফ, যেখানে প্রায় 70 মিলিয়ন ভিউ রয়েছে। আর এটির অরিজিনাল নাম হলো কল। তো যাই হোক, তারপর রয়েছে শেফাপি ও মারিম্বা রিংটোন। রিংটোনটি শেফ গানের হলেও রিংটোনটি পুরোই ভিন্ন। আর এই ভিন্ন রিংটোনটির ভিউ রয়েছে প্রায় 10 মিলিয়ন। আর এই রিংটোনটির মতো অ্যারাবিক একটি রিংটোন রয়েছে। এরপর রয়েছে 11 মিলিয়নের এয়ারা মিউজিক। এই মিউজিকটি হলো ইয়ারা গানের। যেখানে মিউজিক কম্পোজার হিসেবে ছিলেন বেটেশ। আর হ্যাঁ, গানটির ভিউ রয়েছে 350 মিলিয়নের উপরে, যা হিউজ পরিমাণ বলা চলে। এরপর রয়েছে বেস্ট ওয়ার্ল্ড রিংটোন নামের একটি রিংটোন। এই রিংটোনের ভিউ রয়েছে 20 মিলিয়নের উপরে। তবে এই রিংটোনটি যত পছন্দ করেছে মানুষ, কিন্তু গানটিকে এত পছন্দ করেনি।
এটি জোনাই দাসগড়ের তৈরিকৃত তেরে তার পারসনাম গান। এরপর রয়েছে স্যাড তুর্কিশ রিংটোন। হার্ট ব্রোকেন অনলি ফিল দিস মিউজিক। আচ্ছা, আপনারা কি এরকম ইমোশনাল রিংটোন পছন্দ করেন? আপনারা যদি পছন্দ করেন তাহলে অবশ্যই ইমোশনাল পর্ব নিয়ে চলে আসবো। তো অবশ্যই কমেন্টে জানাবেন ইমোশনাল পর্ব চান কিনা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনাদের চারপাশ।